This is ABC News HT Live. You're watching ABC News HT Live. ছেলেটা বাইক নিয়ে যাচ্ছে, তারা টেবিলের কাজ করতেছে, তার সূত্রে গলার পেস্ট করছে। কারা করছিল টেবিলের তার ওই তো এবার টেবিল নিয়ে যাচ্ছে, মানে আসামের ওই তারটা গলায় পেয়েছে গলার পেস্ট থেকে পড়ে আছে, পড়ে আছে। গাড়ি উঠে গেছে না না কোনো গাড়ি ছিল না, এই যে মানে হেলমেটে দিয়ে তো প্রয়োগ করতে এত বসছে না, সাইকেল টানা ছিল তো, পরে হেলমেটটা পড়ে আছে, লাগলো মারা গেছে। হ্যাঁ বেশি এই যে তাদের মদক দিয়ে হয়েছে এটা কীভাবে গাড়ি টাড়ি সাইকেলে হেভি টানা ছিল তো, কন্ট্রোল করতে পারছে না, কাঠটা গলার পেয়েছে। সকালবেলা থানাতে ইনফরমেশন আসে যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, তো ঘটনার সামনে আসি যে অ্যাক্সিডেন্ট হয়েছে বাইক আরোহী, এর অবস্থা খুব শুরু হয়েছিল, তারপর তাকে হাইসেল দিয়ে হসপিটালে শিফট করা হয়, তারপর শুনতে পারে যে ও মারা গিয়েছে। আর বলা হয়েছে একটা বাস বাড়ি দিয়েছে, এখনও কোনো কিছু সামনে আসেনি যেটা কোন বাস বা কী আসলে কোনো সামনে আসেনি, বাস এখনও ট্রেস আপ হয়ে যায়। কোন দিক দিয়ে বাসটা আসছিল, বাসটা টুয়ার্ডস মুক্তিবাগান দিকে যাচ্ছিল, আর ওটা বাইকটাও সেম ডাইরেকশনে। কীভাবে হয়েছে কোনো অসুবিধা কি বা না এমন কোনো কিছু এখনও আসেনি সামনে, আশা করছি বাইকের মালিকের নাম কি পাওয়া যাবে, নামটা দেবব্রত সিনহা। দেবব্রত সিনহা পেয়েছেন বাড়ি কোথায়? এলিয়ামুড়া। মারা গেছে নাকি? ABC News HT Live.